ছড়া জোড়া পুকুর। আজকে শুক্রবার, এক গাড়ি মাছ এসছে, দেখা যাক কি মাছ নিয়ে এসছে। বন্ধুরা, আবার নতুন করে এই যে মাছগুলি এসছে দেখতে পাচ্ছ, এই মাছগুলি দিল আবার টোটাল 150 কেজি মাছ দিল, সবই ভালো সাইজের রুই কাতলা মাছ দিল। এটি হচ্ছে শ্রীরামপুর গ্রিনফিল্ড সিটির পিছনে নয়নের চড়ার পুকুর। মাত্র 3 দিন আর এই পুকুরটি চলবে। আগামী বৃহস্পতিবার, আগামী রবিবার, তারপরের বুধবার, তারপরে রবিবার, এই 3 দিন চলে পুকুরটি বন্ধ হয়ে যাবে একটি কম্পিটিশনের জন্য। মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ, কি সাইজের রুই কালবোস কাতলা মাছ দিচ্ছে, সবটাই তুলে ধরলাম। মাত্র 1000 টাকার টিকিট এই পুকুরটি চলবে। আগে যা মাছ ছিল পুকুরটিতে একটি নতুন করে কম্পিটিশান করবে, তার জন্য এই মাছগুলি দেওয়া হচ্ছে, তারপরেও পুকুরটি চালাবে। তোমরা যদি কেউ এই 1000 টাকা মূল্যে ছিপ ফেলতে চাও, অবশ্যই আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি সন্টু দাস, এই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। এই মাছগুলি দিল আজকের শুক্রবার, সাইজটা শুধু দেখুন, মানে 17 তারিখ। 3টে ছিপ, 7 টোপ, 5 টোপ বা 8 টোপ তোমরা ফেলতে পারবে। অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে জেনে নেবে, শুনে নেবে, তারপরে যাবে। পুকুরে কেমন কি মাছ আছে না আছে সবটাই তোমরা জানো, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাও জানো। জেনে শুনে বুঝে নিয়ে তারপরে পুকুর পাড়ে যাবে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি। সাইজটা দেখুন। নিচে দাও সাইজ যখন ছাড়া দাঁড়াও, 30 কিলো লিখছে এটা। দেখিস শুধু কাতলা 30 কিলো 500 400 কত? দাঁড়া আর দেখা থাম 38 কিলো দেখাচ্ছে, পুরো 37 কিলো করে দেবে। পাক্কা মাছ হচ্ছে। দাঁড়াও ঘুরি ঘুরিয়ে না এদিকে একটু, বুঝলা? প্রচুর জল আছে। আরে খলখল করছে মাছ, জলে বলছে প্রচুর জল, সামান্য জল ওটা। জল খলখল করছে ভেতরে। দাঁড়াও সবই দাঁড়াও হবে। 34 সরি, জলটা তো ভালো দাও। ভালো ঠিক আছে।
বড় মাছ সাইজ ভালো কাতলাগুলো। ওই তুই ধরে নিচ্ছি। আচ্ছা ধর 1 কিলো করে মাছের সময় দেখছি তো না ছাড়া শোনো তো ছাড়া ঠিক আছে এই তো ব্রোকটা কেটে হবে। শুধু কাতলা 1 কিলো 1.5 কিলো 2 কিলো। অনেক শিকারী বলছিল ছোট মাছ দিয়েছিলাম, সেই শিকারীদের জন্য আবার বড় মাছও দিলাম। ৳1000 টিকিট। পুকুরটা চলছে, 1000 টাকাই চলবে, আর 2 দিন চলবে কি 3 দিন চলবে, চলে বন্ধ থাকবে পুকুর। পরে সামনের মাসে একটা ছোট টুর্নামেন্ট করা হবে, সেই জন্য মাছ এখন থাকতে দেওয়া হচ্ছে আরও। হ্যাঁ আর বলে জানি ভালো সাইজ কাতলা আছে। 20 সেকেন্ড 1 মিনিট 20 সেকেন্ড না, শুধু 23 সেকেন্ড। টাচ করলে ভালো সাইজ। বড় বড় কাতলা।